হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব নোয়াখালীর মুসাফুর এরিয়া কিভাবে যাবেন এবং কোথা থেকে গেলে সবচেয়ে বেশি সুবিধা করতে পারবেন। আপনারা যদি নোয়াখালী বসুরহাটে আসেন তাহলে বসুরহাট থেকে খুব সহজেই মুসাফুর আসতে পারবেন। বসুরহাট থেকে মুসাফুর আসার জন্য আপনাদেরকে রাস্তার মাথা এবং বাবরি বাজারের উপর দিয়ে আসতে হবে। এরপর বাবরি বাজার থেকে মুসাফুরের রোডে মুসাফুরের দিকে আসবেন। বাইকে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা আমাদের মুসাফুরের ভিউ। মুসাফুর আসলে আপনি অনেকটা এরকম বেটার ফাল দেখতে পারবেন, সাথে কিছু মহিষের ফালও থাকে। মহিষের ফাল এবং বেটার ফাল সহ মুসাফুরের এই দৃশ্যটা এক কথা অসাধারণ। বেটার ফালের সাথে ওই দৃশ্যগুলো আসলে দেখতে খুবই সুন্দর লাগে। মনে হয় যে আপনি বাংলাদেশের ভিতর একটু সুইজারল্যান্ড বা এই সাদৃশ্য কোনো দেশে আছেন। তারপর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, একদম অসাধারণ। অনেকটা কক্সবাজারের মতো একটা ভাইব আসে এখানে, কক্সবাজারের একটা ফিল আসে এখানে। মুসাফুরের আরেকটা সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে নারকেল জিঞ্জিরা। আমাদের নারকেল জিঞ্জিরা, এই নারকেল জিঞ্জিরাতে আমাদের বিভিন্ন ইভেন্ট হয়ে থাকে। বিভিন্ন ট্রিপ কোম্পানিগুলা বা ক্লাবগুলা মুসাফুরের ইভেন্ট ম্যানেজ করে এখানে। তারা এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একদিন এক রাত এরকম একটা ইভেন্ট ম্যানেজ করে তারা এখানে থাকে। তারপর আমাদের ঘোরাঘুরির পরে আমরা মুসাফুরে বাংলা বাজারে একটা ভালো সুন্দর রেস্টুরেন্টে আমরা নাস্তা করতে গেছিলাম। এটা আমাদের রেস্টুরেন্টের ভিউ, এক কথায় অসাধারণ। আপনারা এনজয় করতে পারেন এই জায়গাটিতে এসে।